আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকেও আপনাদের সামনে নিয়ে আসছি, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এমন একটি গাছ, যে গাছের আমাদের অঞ্চলে সর্বত্র পাওয়া যায়, শুকনো জায়গায় জন্মে। এই গাছের ফুলে আছে পর্যাপ্ত পরিমাণ মধু। এটা আমাদের অঞ্চলে বলা হয় এটা গরিবের শাক। এই শাকের রয়েছে অলৌকিক আপনার ঔষধি গুণাগুণ। তার পূর্বে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করেন, লাইক ও শেয়ার করেন। তাহলে চলুন বন্ধুরা, এই গাছটার নাম হলো দণ্ডকলস। এটা এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। তাহলে এ গাছের গুণাগুণ সম্পর্কে এখন আমরা জেনে নিই। সর্দি ও কাশি, যারা দীর্ঘদিন ধরে সর্দি ও কাশিতে ভুগছেন, কোনো মতেই কাশি দূর হচ্ছে না, তারা যদি এই গাছের পাতা সিদ্ধ করে কালো জিরা দিয়ে খেয়ে খান, তাহলে ইনশাল্লাহ আপনাদের সর্দি কাশি দূর হয়ে যাবে। অথবা এই দণ্ডকলসের পাতা ও শিকড় রস করে আদার সাথে গরম পানি দিয়ে খেলে কাশি কমে। ছোটো বাচ্চাদের কাশি, যেসব ছোটো মায়ের দুধ খায়, বুকের দুধ খায় শিশুরা, কাশে, তাদেরকে এই গাছের ফুল তুলে সেই ফুল মায়ের বুকের দুধের সাথে কষলিয়ে সেই দুধ খাওয়ালে সর্দি ও কাশি কমে যায়। অথবা পাতা বেটে মায়ের দুধের সাথে মিশিয়ে মাথার তালুতে দিয়ে রাখলে সর্দি ও কাশি ছোটো বাচ্চাদের কমে যাবে। বাচ্চাদের পেটে কৃমি, যেসব বাচ্চাদের পেটে, ছোটো বাচ্চাদের পেটে কৃমি হয়, এই দণ্ডকলসের পাতার রস 1 চামচ করে 4-5 দিন যদি খাওয়ানো হয়, তাহলে কৃমি মরে যায়। চুলকানি, যাদের শরীরে প্রচুর চুলকায়, তারা যদি এই পাতার রস কাঁচা কিছু অল্প পরিমাণ হলুদের রস ও নারকেল তেলের সাথে মিশিয়ে শরীরে মেখে তারপর রোদে শুকায় তারপর গোসল করে, তাহলে চুলকানি বন্ধ হয়ে যায়। তারপর হচ্ছে বাতের ব্যথা। দীর্ঘদিন ধরে যারা বাতের ব্যথায়, যারা বয়স্ক বুড়া বুড়ি বাতের ব্যথায় উঠতে পারেন না, বসতে পারেন না, এমন একটা অসহ্যকর কষ্টে আছেন, তাদের এই বাতের ব্যথার জন্য এই গাছটা অত্যন্ত উপকারী। এই গাছের পাতা বেটে যদি রস করে যদি নিয়মিত প্রতিদিন একবার করে সেবন করেন, তাহলে ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই বাতের ব্যথা দূর হয়ে যাবে। তারপরে যে মস্কানো, কোথাও যদি আপনার আঘাত পেয়ে যদি মস্কে যায়, তাহলে এই গাছের পাতার রস সামান্য কেরোসিন ও সামান্য লবণ মিশিয়ে এই মস্কানো জায়গায় যদি মাখলে, তাহলে ইনশাল্লাহ ধীরে ধীরে ব্যথা কমে যায়। প্রিয় বন্ধুরা আমার, বিশ্বাসে ভক্তি মূলে তর্কে বহুদূর। আপনারা বিশ্বাস করে এই দণ্ডকলসের পাতা রস নিয়ম মাফিক সেবন করেন, তাহলে ইনশাল্লাহ বড় বড় কঠিন রোগ থেকে মুক্তি পাবেন। তাহলে বন্ধুরা আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে, দয়া করে এই যে সাবস্ক্রাইব করেন, লাইক ও শেয়ার করেন। পরবর্তীতে ভালো ভিডিও পাওয়ার জন্য পাশে থাকুন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।